ইস কারেন্ট যাইবো গা কিছুক্ষণের মধ্যে। মা আমার মোবাইলটা কই? দাহাদাহি করিস না স্যার, দিনের ব্যবসা বালা না, আমি কাজটি করে রেখা দেই। আজকে কারেন্ট যাইবো গা, এরপরে কিচ্ছু করতে পারতাম না। এমনি কই তো কইতাছি কারেন্ট গেলে কিছু চার্জ দিতে পারতাম না তো। আমার মোবাইলটা কই পাইতাছি না। খালি মোবাইল চার্জ দেওয়ার কথা চিন্তা করলে হইব? বৃষ্টি বাদল আইতাছে, বাইরে যে কাপড়টি আছে এটির কথা কি মনে নাই? আমি কাপড় চোপড় সবই এনে সারছি, কারেন্ট যাইবো গা। ধুর ব্যাং, আমার মোবাইলটা জানি কই। ফাইনালি মোবাইলটা পাইছি, একদমই চার্জ নাই মোবাইলে। মা কারেন্ট তো যাইবো গা কইতাছি, আর কিছু চার্জ দিতে লাগবো নি। খালি চার্জ চার্জ আর চার্জ। মোমবাতি হারি কেলি সবটি বাই করে রাখ, কারেন্ট গেলে ক্যারেট হইব। হ বাইর করতেছি, দাঁড়াও। আমার মোবাইলটা আগে চার্জে লাগালো, এরপর তো সব। আমার মানি পাসটা কই দেখছো নি তুমি? পুরা ঘর টুকাই লাইছি। কই যাইবা তুমি? কই যাইবা মানে? নিশ্চয় কাজে যামু। রোজগার করে খাউন না আনলে তারপর তো আমার মাথাটা খাইবা। এই যে এই কথাটি শুনলে মাথাটা নষ্ট হয়ে যাগা। এক কথায় কইলি হইছে যে কাজে যাইতাছি। মা আজকে ওয়েদার রিপোর্টে কইছে অনেক বড় ঝড় আইবো, বাড়িতে যাতে কেউ না বাইরো। আর অলরেডি বাইরে বৃষ্টি পড়তাছে। না না, কাজে যাইতে লাগবো। কাজে না গেলে এরপরে রাত্রে খাইবা কি তা তোমরা? না না থাক, আজকের কাজে যাওয়া লাগতো না, দরকার পড়লে সিদ্ধ ভাত খাইলামু। কিন্তু তুমি আজকে গেছে গা মা। গরিব বলে কি জানা? আমার তো অনেক চিন্তা হইতাছে। তুই তোর চিন্তা কর। বৃষ্টি বললে তোর খাত না বলে বিচ্ছা জায়গা। টিনের যে ডুলা জায়গাটা দিয়ে জল পড়ে, কারেন্ট থাকতে থাকতে ওই ডুলা বরাবর বালতি দে। তাই বড় চিন্তা করিন না।